হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো গাইস, এখনকার দিনে ইন্টারনেটে সবসময় নতুন নতুন ভিডিও ভাইরাল হতে থাকে। আর এখনকার যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয় সবই দেখবেন শর্টস ভিডিও ভাইরাল হয়, মানে 1 মিনিটের নিচে বা 1 মিনিটের ভিডিওগুলো কিন্তু বেশি পরিমাণে ভাইরাল হয়। আর এই শর্টসের কথা থেকে মনে পড়লো, আমরাও কিন্তু একটা নতুন শর্টস চ্যানেল খুলে ফেলেছি। আর সেই চ্যানেলটার নাম দিয়েছি আমরা এক্সপেরিমেন্টাল শর্টস। সেখানে কিন্তু শুধুমাত্র আমরা পার্টিকুলারভাবে শর্টসই আপলোড করি। সেই শর্টস চ্যানেলের লিঙ্ক আই বাটনেও আছে, ডেসক্রিপশন বক্সে আছে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে ফেলুন। রিসেন্টলি আমি কাল পরশু ইন্টারনেটে একটা ভিডিও দেখলাম, আর সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলুন চালিয়ে দেখা যাক ভিডিওটা কি। তো এখানে আমরা ভিডিওটা বের করে নিয়েছি, তো ভিডিওটা এখন আমরা চালু করছি। তো ভিডিওটাতে দেখা যাচ্ছে একটা ওভেন, আর ওভেনটার ভিতরে একটা সাবান, গায়ে মাখার সাবান দিয়ে দিল। আর ওয়াও, দেখতে পাচ্ছেন ওভেনটা চালানোর সাথে সাথে সাবানটার শেপ এরকম হয়ে গেল। কি করে সম্ভব? সত্যি গাইস, এরকম কি আদৌ সম্ভব? তো সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখবো, যে ওভেনের ভিতরে যদি আমরা গায়ে মাখার সাবান যদি দিয়ে দিই, তারপরে কি সেই মানে যে সাবানটা, সেই সাবানটা কি এরকম মানে ফ্লাফি হয়ে ফুলে যায়? সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখবো। তো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কিন্তু ছোট। ভিডিওটা পুরো দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, চলুন আর বেশি কথা আমি আপনাদের সবাইকে সাথে জানাচ্ছি আপনাদের এই প্রিয় চ্যানেল এক্সপেরিমেন্টালে। আমার নাম রাজদীপ। আজকেটা শুরু করা যাক। ভিডিওতে দেখানো জিনিসগুলো ট্রাই করার চুলকানি উঠলে বিটেক্স লাগান, বাড়িতে ট্রাই করবেন না। ভিডিওটার মজা নেই। তো গাইস, আপনাদের জন্য কি সব করতে হয়, ওহ কি ওয়েট ওভেনের। তো গাইস, আমরা রান্নাঘর থেকে চুপি চাপি গিয়ে আমাদের ওভেনটা নিয়ে এসেছি। এখনও কিন্তু বাড়িতে মা বাবা কেউই জানে না, মা ঘুমাচ্ছে। যতক্ষণ মা ঘুমায় ততক্ষণের ভিতরে আমাদের ভিডিওটা ফটাফট করে আমরা শেষ করে ফেলবো। তো এখন আমাদের ওভেনটাতে আমরা লাইন দিয়ে দিই। তো গাইজ, আমাদের ওভেনে কিন্তু আমরা লাইন দিয়ে দিয়েছি। তো এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হলো একটা সাবান। তো এখানে আমি ডাভ সাবান ইউজ করছি, কারণ ওই ভিডিওটার ভিতরে একটা সাদা কালার না লাল মানে সাদা কালারের একটা সাবান কিন্তু এখানে ইউজ করেছিল। তো এই যে আমাদের সাবানটা। তো এখন আমরা যেটা করব, আমাদের ওভেনটা এখানে খুলে নেব। তো তার আগে আমি আপনাদের বলছি, এই সমস্ত জিনিস কিন্তু আপনারা বাড়িতে করার একদমই ট্রাই করবেন না, কারণ এই সমস্ত জিনিস কিন্তু বাচ্চাদের খেলার জিনিস নয়। তো বাড়িতে সাবধান, একদমই এইসব ট্রাই করবে না। আমি কিন্তু বারবার করে বলছি, আমরা এসব করে থাকি, আমাদের অভ্যাস আছে, আমরা জানি কোনটা করলে কি হতে পারে। তো আমিও জানি না এর ভিতরে দিলে কি হবে না হবে। তো চলুন, আমাদের যে সাবানটা আছে সেই সাবানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো এখন আমাদের ওভেনটাকে আমরা বন্ধ করে দিচ্ছি। তো এখন আমরা এখানে টাইমার সেট করব। তো আমরা এখানে আড়াই মিনিট দিয়েছি গাইস, 2 মিনিট 30 সেকেন্ড দিয়েছি। তো চলুন এখন আমরা এটাকে স্টার্ট করে দেবো। আর দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আমাদের সাবানটা ঘুরছে। একটু ভালো করে দেখাতে বলবো, ভাই ভালো করে দেখা। সাবানটা দেখা যাচ্ছে? আশা করি দেখা যাচ্ছে। তো গাইস, দেখতে পাচ্ছেন সাবানটা কিন্তু আমাদের ভিতরে দেখা যাচ্ছে। তো এবার দেখা যাক আমাদের সাবানটার অবস্থাটা কি হয়। ওয়াও গাইস, দেখুন ওই যে ভিতরে আমাদের সাবানটা। দেখুন গাইস, ভালো করে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে জালি জালি রয়েছে। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ঘরের লাইটগুলো নিভিয়ে দিতে হয়, লাইটগুলো নিভিয়ে দে, তাহলে হয়তো ভালো দেখা যেতে পারে। তো এখানে 1 মিনিট 55 সেকেন্ড হয়েছে, এখনও কিন্তু আমাদের সাবানটা সেরকমই রয়েছে। সব লাইট নিভিয়ে দে, সব লাইট নিভিয়ে দে, রিং লাইটগুলো নিভিয়ে দে। তো দেখা যাক গাইজ, এবার ভালো করে আশা করি আপনারা সাবানটা দেখতে পাচ্ছেন। ওই যে গাইজ আমাদের সাবানটা। তো এখনও কিন্তু কোনো রকম এখানে পরিবর্তন আমরা সাবানটাতে দেখতে পারছি না গাইজ। হ্যাঁ গাইজ, এখন আমাদের সাবানটা কিন্তু ভিতরে পড়ে গেছে। তো এখানে আমি একদমই ভিডিওটা কাট করছি না, একদম পুরোপুরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি হতে পারে আমাদের সাবানটার। 1 মিনিট 23 সেকেন্ড হয়ে গেছে, এখনও সাবানটায় কোনো রকম পরিবর্তন কিন্তু আমি দেখতে পারছি না। না গাইজ, এখানে একটু একটু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সাবানটা চারিপাশ দিয়ে একটু একটু মানে বুদবুদ আকারে বেরোচ্ছে। মানে আমাদের যে সাবানের যে শেপটা আছে সেই শেপটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, আর সুন্দর একটা সেন্ট বেরিয়েছে গাইজ, হেভি একটা সেন্ট কিন্তু আমাদের এখানে বেরোচ্ছে। মানে পুরো ঘরটা মনে হচ্ছে ডাবের মানে সেন্টে পুরো মমক হচ্ছে। দেখুন আমাদের সাবানটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। কি জানি ভিডিওটার মতন কি সেম টু সেম হবে, সেটাই আমরা কিন্তু এখন দেখব। আমি যতটা সম্ভব ভিডিওটা না কেটে করার চেষ্টা করছি গাইজ। দেখতেই পাচ্ছেন আমাদের সাবানের শেপটা কিন্তু আস্তে আস্তে পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। ওয়াও, দেখুন এখানে দেখুন 3 মিনিট 37 সেকেন্ড এখনও, সরি 35 সেকেন্ড এখনও বাকি, 2.5 মিনিট হতে। তো তার আগে আমাদের সাবানের শেপটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখা যাক এখানে কি আমরা একটু টাইমটা বাড়িয়ে দেবো। ভাই টাইম বাড়িয়ে দেবো না এরমই থাকবে? এরমই থাকুক, আর টাইমটা আমি বাড়াচ্ছি না। আরও 20 সেকেন্ড আছে এখানে। দেখুন আমাদের সাবানটা আর সাবানের মতন কিন্তু এখানে দেখা যাচ্ছে না, টকবক করে ফুটছে আর চারিদিকে ছড়িয়ে গেছে সাবানটা।
ওয়াও, হেভি একটা সেন্ট বেরিয়েছে, পুরো ঘর একদম মানে সাবানের সেন্টটা একদম মমা করছে। তো গাইস এখন আমাদের টাইম হয়ে গেছে, তো বের করি। দেখুন গাইস আমাদের সাবানটার অবস্থাটা দেখুন। একটু টাচ করে দেখি গাইস, পুরোপুরি একদম কিন্তু বুদবুদে আকারে পরিণত হয়ে গেছে দেখুন। এটাই কি আমাদের সেই সাবানটা? দেখুন এটা কিন্তু সেরকম একটা গরম না, আমরা এটাকে বের করছি। দেখুন কি অবস্থা আমাদের সাবানটার। আমাদের সাবানটা কেমন ছিল কেমন হয়ে গেছে। দারুণ দারুণ। কিন্তু একটা জিনিস আমাদের এখানে প্রমাণ হয়ে গেছে গাইজ, আমাদের ভিডিওটাতে আমরা যেটা দেখেছিলাম, যে এত বড় সাইজ হয়ে যায় একটা সাবানের ওভেনের ভিতরে দিলে, সেটা কিন্তু একদমই হওয়া সম্ভব নয়। কারণ দেখতেই পাচ্ছেন সাবানটার অবস্থাটা কি হয়েছে। তো গাইজ ওই ভিডিওটাতে আমরা যেরকম দেখেছিলাম একদমই কিন্তু ওভেনের ভিতরে সেরকম আমাদের এই জিনিসটা হয়নি। দেখতেই পাচ্ছেন আমাদের সাবানটা কিন্তু পুরোপুরি একদম একটা সাবানের দলায় পরিণত হয়েছে। দেখুন কোনো শেপ ফেপ এখানে আসেনি, একদম পুরোপুরি চেপটে গেছে। আর ও কি গরম গাইজ, ধরাটা আমাদের ঠিক হয়নি কিন্তু দেখুন একদম মোমের মতন কিন্তু এটা গলে গেছে। তো ওই ভিডিওটার ভিতরে যেটা ছিল সেটা কিন্তু পুরোপুরি ফেক, এরকম কখনোই সম্ভব না। মানে সাবান যদি কখনো দেন এরকমই কিন্তু থেবড়ে গিয়ে একদম চেপটে চুপটে যাবে, আর সাবানটাও নষ্ট হবে, আর কিছুই না গাইস, ওরকম কিন্তু কখনোই হবে না। কখনো বাড়িতে আপনারা এই জিনিসটা ট্রাই করে দেখার চেষ্টা করার দরকার নেই, কারণ সাবানটার এরকম অবস্থাই হবে। তো গাইস আশা করবো আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি এরকম ধরনের শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও আরো দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ এরকম মজাদার ইন্টারেস্টিং ভিডিও আমরা কিন্তু ভবিষ্যতেও আনতে থাকব। আর এরকম ধরনের মিথবাস্টার ভিডিও যদি আরো দেখতে চান কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে এরকম ধরনের মিথবাস্টার ভিডিও আমি আরো কিন্তু ভবিষ্যতে আপনাদের জন্য আনবো। তো ফ্রেন্ডস আশা করবো ভালো থাকবেন, বাড়িতে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে মজাদার ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম গাইস।